বয়সের ফারাক, অগ্নিদেবের বিবাহিত স্ট্যাটাস বাধা হয়নি এই প্রেমের গল্পে। অগ্নিদেবের প্রথম পক্ষের ছেলের সঙ্গে কেমন সম্পর্ক সুদীপার, কোন শিয়ালোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকের সেটে আলাপ দুজনের। বিবাহিত অগ্নিদেবের প্রেমে পড়েছিলেন সুদীপা, যদিও তার অনেক আগেই প্রথম স্ত্রীর সঙ্গে মনের বাঁধন আলগা হয়েছে অগ্নিদেবের। কিন্তু সুদীপাকে কম কটূক্তি শুনতে হয়নি। বড়লোক প্রযোজককে হাত করেছেন এমন কট্টাক ধেয়ে এসেছিল, জুটেছিল ঘর ভাঙানি তকমা। সুদীপা অবশ্য সবসময় জুড়ে রেখেছেন অগ্নিদেবের পরিবারকে। পরিচালকের প্রথম পক্ষের ছেলে আকাশের সঙ্গে দারুণ ভাব অভিনেত্রী সঞ্চালিকার। বরের জন্মদিনে আবেগঘন পোস্ট রান্নাঘরের রানীর। গত মাসেই মাকে হারিয়েছেন সুদীপা, সময়টা মোটেও ভালো যাচ্ছে না তার। এর মাঝেই বরের জন্মদিনে মন উজাড় করা খোলা চিঠি লিখলেন সুদীপা। অভিনেত্রী লিখলেন, আমার ভীষণ গুণী বরকে জন্মদিনের এক রাত শুভেচ্ছা। আমি ভীষণ সৌভাগ্যবতী যে একজনের মধ্যে স্বামী ও প্রিয় বন্ধুকে খুঁজে পেয়েছি। আমার সঙ্গে এভাবে থাকার জন্য তোমায় অনেক ধন্যবাদ। তোমায় ভীষণ ভালোবাসি। সোশ্যাল মিডিয়ায় অগ্নিদেবের জন্য ভালোবাসা উজাড় করে দিতে এতটুকু কার্পণ্য করেননি সুদীপা। কিছুদিন আগেই সুদীপা পারফেকশনিস্ট বরকে নিয়ে লিখেছিলেন, অগ্নিদেবী শিখিয়েছে আমার কেমন হওয়া উচিত, ওই আমায় শিখিয়েছে আমার কি ধরনের পোশাক পরা উচিত, ওই আমাকে শিখিয়েছে আমার ব্যবহার কেমন হওয়া উচিত, শিখিয়েছে কিভাবে খাবো, শোবো, স্বীকার করব। এক কথায় হলো পারফেকশনিস্ট। বয়সের ফারাক বা অগ্নিদেবের ডিভোর্সি তকমা কোনো কিছুই বাধা হয়ে দাঁড়ায়নি এই প্রেমের গল্পে। অগ্নিদেবের প্রথম পক্ষের ছেলে আকাশ যখন বোর্ডিং স্কুলে পড়ে, সেই সময় পরিচালকের জীবনে সুদীপার এন্ট্রি। সুদীপা একবার লিখেছিলেন, আমাদের সম্পর্কটাকে কোনো নামে বাঁধতে চাই না, কিন্তু এইভাবেই একে অপরের পাশে থাকতে চাই। 2010 সালে ঘরোয়া বিয়ে সেরেছিলেন দুজনে, কিন্তু সেই বিয়ে আইন সিদ্ধ ছিল না। প্রায় 8 বছরের সহবাসের পর 2017 সালে রেজিস্ট্রি বিয়ে করেন অগ্নিদেব সুদীপা। সেই বিয়ের পরেই তার পুত্র সন্তান আদিদেবের জন্ম দেন অগ্নিদেব ঘরণে। স্বামী অগ্নিদেব এবং ছেলে আদিদেবকে নিয়ে সুদীপা এখন ভরপুর সংসারী। অগ্নিদেবের পরিবারের সমস্ত সদস্যর সঙ্গেই ভালো সম্পর্ক সুদীপার। সঙ্গে দাদা আকাশ অন্তপ্রাণ আদিদেব। বাবার থেকেও দাদার উপরেই বেশি তার। আদি আর আকাশ দুই ছেলেকে নিয়ে সুখে সংসার করছেন অগ্নিদেব এবং সুদীপা।